ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মিষ্টির রান্নাঘর। আর আজকে আমি বানাবো স্যান্ডউইচ, একটা নতুন ধরনের পানির স্যান্ডউইচ। আর আজকে হচ্ছে রবীন্দ্র জয়ন্তী, তো রবীন্দ্র জয়ন্তী ব্রেকফাস্টে একটু স্পেশাল করার জন্য এই স্যান্ডউইচটা আমি বানাবো। এখানে আমি নিয়ে নিয়েছিলাম মেয়োনিজ 4 চামচ মতো, তার সাথে নিয়ে নিয়েছি সয়া সস 1 চামচ মতো 1 টেবিল স্পুন, তার সাথে নিয়ে নিয়েছি নুন আর অল্প পরিমাণে তেল। এগুলো খুব ভালো করে ফেটে নিয়েছি আর দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন ভিনেগার দিয়ে, যেটা দিয়ে দেবো একটু চপড গার্লিক। দেখো এই যে চপড গার্লিক দিয়ে দিয়েছি দেখো। আর এই স্যান্ডউইচটা আমি ইউজ করছি না, চিজ ইউজ করছি না, বাট যদি মনে হয় যে চিজ ইউজ করবো ইউজ করতে পারেন। এটা চিকেন কারি মশলা, খেতে ভালো হয় বেশ, তাই দিচ্ছি। আপনারা স্কিপ করে দিতে পারেন। ও হ্যাঁ, মিক্সচারটা কিন্তু অরিগানো দিয়েছি, বলতে ভুলে গেছি। এই পিৎজা মিক্সটা দিয়েছি, ঠিক আছে। এই পিৎজা মিক্সটা দিয়েছি, তো এটাতে গার্লিক পাউডার অরিগানো মানে অ্যাড করাই থাকে, তো এটা আমি দিয়ে দিয়েছি অল্প করে, ওই 1 টেবিল স্পুন মতো হবে। তার সাথে একটু চিকেন কারি মশলা দিয়ে দিলাম। এবার এতে সব ভেজিটেবলস আর পনিরটা করে রেখেছি। এটা হচ্ছে ক্যাপসিকামস আর অনিয়ন, খুব ভালো করে চপ করে রেখেছিলাম ছোটো ছোটো করে, সেটা আর পনির। তো আমি এই চ্যানেলে আরেকটা ভিডিও আপলোড করব বিকেলে, একটা ছোট্ট করে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে একটা গানের আর কি, আমি আর মা খুব ছোট্ট একটা প্রচেষ্টা করতে মানে চেষ্টা করব, কয়েকটা রবীন্দ্রসঙ্গীত গাওয়ার চেষ্টা করব আমি আর মা। তো সেই ভিডিওটাও আপলোড করব, সেটা বিকেলে করব। তো ওটা আস্তে আস্তে হয়তো 1-2 দিন লেগে যাবে, মানে আপলোড হয়ে চ্যানেল আস্তে আস্তে। তো খুব ভালো করে মিশিয়ে নিলাম ভেজিটেবলসগুলো। তো এটা আমি এবার কিছুক্ষণ মাইক্রোওয়েভ ওভেনে দিয়ে খুব ভালো করে কুক করে নেবো 5 থেকে 7 মিনিটের জন্য। তো আরেকবার কী কী দিয়েছি বলে দিই। এই যে এরকম চপড ক্যাপসিকাম দিয়ে দিয়েছি চপড অনিয়ন, কিছুটা একটু দেখাতে চাইছি। এই যে চপড মানে খুব ছোটো ছোটো স্কোয়ার সাইজে কাটা পনির, আর দিয়ে দিয়েছি চপড গার্লিক, মেয়োনিজ, সল্ট টু টেস্ট, যেরকম টেস্ট করবেন সে মানে যেরকম টেস্ট অনুযায়ী দেবেন। তার সাথে দিয়ে দিয়েছি অরিগানো, বললাম 1 টেবিল স্পুন, আর দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন অয়েল, আর 4 টেবিল স্পুন মেয়োনিজ, 1 টেবিল স্পুন সয়া সস, আর 1 টেবিল স্পুন ভিনেগার। যেগুলো দিয়ে ভালো করে একটা মিক্সচার বানিয়ে নিয়ে এই যে দেখুন সুন্দরভাবে ভেজিটেবলসগুলো করে নিয়েছি। আপনাদের যদি মনে হয় যে একটু মিষ্টি দেবেন, তো মিষ্টির ইনস্টিডে কেচাপ ইউজ করবেন। কেচাপে অলমোস্ট কিন্তু সুইটনেস অ্যাড করা থাকে, এবং কেচাপটা দিলে রান্নার টেস্টটাও ব্যালেন্সড হয়। তো কেচাপ ইউজ করে নেবেন। অনেকে মাস্টার্ড সস ইউজ করেন, যে যা খুশি ইউজ করতে পারেন, আমি এই কটাই দিলাম। তো এখন রেখে দিই, এটা এবার মাইক্রোওয়েভ করে নেব। তো মাইক্রোওয়েভ করে নেবে, এই জন্য আমি এটা কিচেনে নিয়ে চলে যাচ্ছি। এই যে কিচেনে নিয়ে চলে এসেছি বোলটাকে। তো চলুন এবার এটা মাইক্রোওয়েভ করে নেওয়া যাক। অলমোস্ট মাইক্রোওয়েভ ওভেনটা অনই ছিল, এইসবে আরেকটা রান্না করলাম এটাতে। তো এই যে ভালো করে সেট হয়ে গেছে, চলুন এবার অফ করে দিই। অনেকে বলেছেন টেম্পারেচার সেট
করার প্রবলেম হয় মাইক্রোওয়েভ ওভেনে অনেকেরই, সেই জন্য আমি বলে দিচ্ছি। এই যে ওভেন বাটনটা প্রেস আছে, এই প্রেস করতে হবে, যে ওভেন বাটনটা আছে এই যে এইটা প্রেস করলে কিন্তু টেম্পারেচার সেট করা যায়। 180 ডিগ্রি দেবো আমি, খুব বেশি কম দেবো না। আর ভাবছি 10 মিনিট টাইম সেট করে দেবো, তো করে দিই স্টার্ট। তো এটা খুব ইজিলি ভালো করে কুক হয়ে যাবে। এই যে এখনও আরও 5 মিনিট 20 সেকেন্ড বাকি আছে, তো এরপর এটা কুক হয়ে যাবে। তো চলুন দেখে নিই কী করে আমি ব্রেডগুলো কী শেপে কাটলাম। এই যে ব্রেডগুলো কিন্তু এইরকম শেপে কেটে নিয়েছি, স্যান্ডউইচটা এতে মাছ বেটার হবে, দেখতেও খুব ভালো হবে। এই যে এরকম শেপে, মানে এই যে এইরকম ছিল গোটা পাউরুটিটা, এইখান দিয়ে এরকম এখান দিয়ে এরকম হাফ করে দিয়েছি, তো এটা কিন্তু এরকম স্যান্ডউইচ শেপে কাটিং হয়ে গেছে। এই শেপে করে নিলে কিন্তু দেখতে খুবই ভালো লাগবে স্যান্ডউইচটা। তো এই যে হয়ে গেল। লুকটা কিন্তু বেশ ভালো এসছে, দেখতেই পাচ্ছেন লুকটা কিন্তু যথেষ্ট ভালো এসছে, বেশ ভালো হবে স্টাফিং কলাই হোক। দেখুন এই যে দারুণ লাগছে লুকটা। এবার চলুন ভালো করে স্টাফিং করে নেওয়া যাবে। তো এই যে কেচাপ মাখিয়ে নিয়েছি এক একটা প্লেটে, মাখিয়ে নিয়ে এই যে মানে এক সাইড করে যেগুলোতে কেচাপ মাখিয়েছি সেগুলোতে স্টাফগুলো ভরছি, ভরে এবার যেগুলোতে কেচাপ নেই সেটা দিয়ে এরকম চাপা দিয়ে দেবো। তো এই যে আমার স্যান্ডউইচটার লুক। তো এই যে সব স্টাফিং ভরে নিয়েছি, এবার একটু বাটার দিয়ে একটু কোটিং মানে উপরটা জাস্ট একটুখানি করে দিয়ে এবার টোস্ট করে নেব। তো এই যে ভালো করে উপরটা বাটার লাগিয়ে দিয়েছি, আমি মিডিল লেয়ারগুলো দেখাতে চাইছি। চলো দিয়ে দিয়েছি স্যান্ডউইচগুলো, টাইমটা সেট করে নেব। ছ মিনিট এটা বেক করে নেব। এই যে স্যান্ডউইচটা আমি একটা দেখাচ্ছি, ভীষণ ভালো খেতে হয়েছে, অবশ্যই বাড়িতে বানান। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। টাটা।